ইনস্টিটিউট অফ আর্কিটেক্ট বাংলাদেশ এদেশের একটি আইকনিক স্থাপনা। ডিজাইন কম্পিটিশনের মাধ্যমে 40টি ফার্ম এবং প্রায় 300 স্থপতিদের চিন্তার ফসল ইনস্টিটিউট অফ আর্কিটেক্ট বাংলাদেশ। বিল্ডিংয়ের যে স্ট্রাকচার, যে স্টিল এবং গ্লাস এবং উপরে টিন শিট, তো এখানে টেম্পারেচার সবসময় উঠানামা করে, কখনো অনেক হাই হয়, কখনো আবার লো হয়। তো এখানের পরিবেশের সাথে, তাপমাত্রার সাথে কোন ধরনের এসি ব্যবহার করব। তো বিভিন্ন চিন্তার পরে তারপর আমরা এলজিকে পছন্দ করলাম। মাল্টি B4-এর একটি খুব কার্যকরী বিষয় হচ্ছে এটি খুব দ্রুত পরিবেশকে ঠান্ডা করতে অনন্য, যা হয়তো কম সময় অন্য সাধারণ এয়ার কন্ডিশনের পক্ষে সম্ভব হয় না। মেশিনটি রুমের প্রতিটি অংশে সমানভাবে এর টেম্পারেচার কভার করে শরীরের সাথে খুব সহজে অ্যাডজাস্ট হতে পারে। বাইরের তাপমাত্রা 54 ডিগ্রি সেন্টিগ্রেডে বৃদ্ধি পেলেও এটি এর নির্ভরযোগ্য কার্যক্রম সরবরাহ করতে সক্ষম। এটি চারপাশের আর্দ্রতা এবং তাপমাত্রা পরিমাপের মাধ্যমে তুলনামূলক বিদ্যুৎ খরচ কম করে। বিআরএফ সিস্টেম ইনস্টলেশনের জন্য খুব বেশি জায়গার প্রয়োজন হয় না, যা যে কোনো স্ট্রাকচারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। গত 4 বছর ধরে আমরা এলজির বিআরএফগুলো ব্যবহার করে আমরা খুবই সন্তুষ্ট। এই জন্য এলজিকে অনেক ধন্যবাদ। থ্যাংক ইউ ভেরি মাচ এলজি অ্যান্ড এলজি প্রোডাক্টস।